এই 4টি কয়েল পেঁচানো হয়ে গেলে ববিনটি খুলে নেব। এরপর কয়েলগুলো কটন দিয়ে ভালো করে বেঁধে নেব। এরপরেই এই ফ্যানের কয়েল করে দেখানো হবে। আপনারা যারা 16 স্লট টেবিল ফ্যান চেন কয়েল বাইন্ডিং শেখার ইচ্ছুক, তারা অবশ্যই এই ভিডিওটি পুরোটা দেখবেন। এই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখলেই এই টেবিল ফ্যান কিভাবে চেন কয়েল বাইন্ডিং করতে হয় এইটি বুঝতে পারবেন বা শিখতে পারবেন।